শাফি খান ভাই, কেউ আপনাকে ফোন করছে। শাফি খান ভাই, কেউ আপনাকে ফোন করছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু এআর শাফি খান টেক। আমি শাফি খান আছি আপনাদের সাথে। তো আজ আমি আপনাদের সামনে খুব চমৎকার একটি টপিক নিয়ে হাজির হয়েছি, যে কিভাবে আপনারা মাত্র 30 সেকেন্ডে আপনাদের যে কোনো নামে চমৎকারভাবে একটি রিংটোন তৈরি করে ফেলতে পারবেন বাংলায়। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাংলাতে খুব সুন্দর করে রিংটোন বানিয়ে ফেলতে পারবেন 30 সেকেন্ডে। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সিম্পলি ক্রোম ব্রাউজার, আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। আমি ওপেন করে দিচ্ছি। ওকে, আমি ওপেন করে দিলাম। আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন FDMR পার্টে, FDMR। এই যে দেখুন আমার লেখার সাথে সাথে কিন্তু এসে গেছে FDMR পার্টি। লাস্টে আপনারা দিবেন অফিসিয়াল না দিলে আপনাদেরকে আরও বিভিন্ন সাইটে নিয়ে যাবে, সেটাতে গিয়ে আপনারা কাজ করতে পারবেন না। এই অফিসিয়াল সাইটে আপনারা প্রবেশ করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। এই যে প্রথম উপরের দিকে যে আইকনটা দেখতে পাচ্ছেন, সেই আইকনে ক্লিক করবেন, সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এবার দেখুন, এই যে দেখুন নেম রিংটোন মেকার, এটাতে একটা ক্লিক করবেন। ওকে, তাহলে বন্ধুরা এই যে দেখুন এদিকে বাম দিকে দেখতে পাচ্ছেন ইয়োর ল্যাঙ্গুয়েজ, এটা দিকে আপনারা বাংলা করে দেবেন, যেহেতু আমরা বাংলাতে রিংটোন করব। এখানে গিয়ে আমরা বাংলা সিলেক্ট করে দেব। এবার সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটাতে গিয়ে আইফোন দেওয়া আছে, আপনারা শো মোর রিংটোন এটাতে যাবেন। গিয়ে আমি যে মিউজিকটা দিয়েছিলাম নিউ বাঁশরি, এই মিউজিকটা আমি, এই বাঁশির সুরটা আমি দিয়ে দেব। ওকে, এটাতে প্লাস করে দেব। তারপর নেক্সট। এবার নিচের দিকে দেখুন ইয়োর নেম, আপনারা যে নামে রিংটোন তৈরি করবেন সে নামটা দিবেন। আমি দিয়েছিলাম আমার নাম শাফি খান, তো আমি সেই নামটা দিয়ে দিচ্ছি বাংলাতে, শাফি খান। তারপর বাই দিয়ে দিই। আপনারা যেভাবে যে নাম দিবেন, যেভাবে চাইবেন সেইভাবেই রিংটোনটা তৈরি হবে। ওকে, আমি শাফি খান বাই দিয়ে দিলাম। তারপর দেখুন কিভাবে আপনাকে বলবে, সেটা নিচের দিকে সিলেক্ট মেসেজ আফটার ইয়োর নেম, কীভাবে আপনাকে বলবে সেটা এটাতে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোনটি বেজে উঠে। ওকে, তো এখান থেকে আমি দিয়ে দেব কেউ আপনাকে ফোন করছে, এটা দিয়ে দেব। ওকে ওকে বন্ধুরা, আমাদের সব কাজ কমপ্লিট। এবার আমরা ক্রিয়েটে একটা ক্লিক করব। ওকে, আমরা রিংটোনটা রেডি হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন শাফি খান ভাই ইয়োর রিংটোন ইজ রেডি। এবার আমরা প্লে করব। শাফি খান ভাই, কেউ আপনাকে ফোন করছে। ওকে বন্ধুরা, দেখতে পেলেন খুব চমৎকারভাবে, খুব সহজে আপনারা খুব অল্প সময়ের মধ্যে রিংটোনটা তৈরি করে ফেলতে পারবেন। তো এটাকে গ্যালারিতে নেওয়ার জন্য যে এদিকে দেখতে পাচ্ছেন ডাউনলোডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে রিংটোনটা ডাউনলোড হয়ে গেছে গ্যালারিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা থেকে যদি আপনারা সামান্যটুকু হলে উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং পরবর্তীতে কী ধরনের টিউটোরিয়াল ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।